সবাইকে স্বাগতম জানাচ্ছি কোলিস রেসিপিতে। রেস্টুরেন্ট স্টাইলে খুবই মজাদার একটি শর্মার রেসিপি নিয়ে আবারও চলে এলাম। আজকে রেসিপি ফলো করে যে কেউ খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন সুস্বাদু চিকেন শর্মা। আশা করছি রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 400 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনের ব্রেস্ট পিসটা এখানে নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটি হ্যামারের সাহায্যে চিকেনটাকে একটু থেতলে নিচ্ছি। আপনাদের কাছে যদি হ্যামার না থাকে কাঁটা চামচ দিয়েও সেম কাজটি করতে পারবেন, কোনোই অসুবিধা নেই। একইভাবে দুটো পিসকেই থেতলে নিব আর এতে করে মশলাটা চিকেনের ভেতর খুব ভালো করে ঢুকে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাপরিকা পাউডার, দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ গরম মশলার পাউডার, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/2 চা চামচ জিরার গুঁড়া আর 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা পেস্ট আর 1.5 চা চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ সয়া সস দিচ্ছি। এবারে এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। আর চিকেনটা এভাবে সব কিছু একসাথে মিক্সড করে নিয়ে 1 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখে দেব। এতে করে চিকেনটা ফ্রাই করার পর সফট হবে আর চিকেনের ভেতরে মশলাটাও ভালো করে ঢুকে যাবে। এবারে ভালো করে উল্টে পাল্টে মিক্সড করে নিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি ফ্রিজের নর্মাল চেম্বারে 1 ঘন্টার জন্য। আর এই 1 ঘন্টার মধ্যে তৈরি করে নিচ্ছি শর্মার জন্য রুটিটা। এখানে 2 কাপ ময়দার মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং সোডা, 1.5 চা চামচ ইস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে শুকনো উপকরণগুলো একসাথে মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটাও আলতো হাতে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি, এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি। পানিটা অল্প অল্প করে অ্যাড করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পুরোটা পানি একবারে দেওয়া যাবে না, কম বেশি লাগতে পারে, তাই অল্প অল্প করে অ্যাড করে ডোটা তৈরি করে নিতে হবে। 1 কাপের থেকে সামান্য একটু কম পানি লেগেছে ডোটা তৈরি করতে। এখন ভালো করে মথে নিয়ে এই ডোটাকে 1 ঘন্টার জন্য গরম কোনো জায়গায় রেস্টে রেখে দেব। এবারে চলে যাচ্ছি চিকেনটা, যেটা আমি 1 ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা ফ্রাই করার জন্য একটি প্যানে 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর প্রথমবারের মতো চিকেনটাকে উল্টে দিচ্ছি। আর এভাবে করে চিকেনটা ফ্রাই করে কেটে শর্মা তৈরি করলে সেই শর্মাটা খেতে বেশি মজার হয়। দোকানে সাধারণত না কেটে আস্ত এভাবে ব্রেস্ট পিসটাকে বারবিকিউ করে তারপর শর্মাটা তৈরি করা হয়, যার কারণে দোকানের শর্মাগুলো খেতে কিন্তু বেশি মজার হয়। আর এভাবে করে বাড়িতে তৈরি করলেও কিন্তু খেতে মজার হবে। এবারে চিকেনটা হয়ে গিয়েছে, আমি চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর চলে যাচ্ছি শর্মা তৈরির জন্য রুটিটা তৈরি করতে। পুরোটা ডোকে আমি 7 ভাগ করে নিয়ে লেচি কেটে নিয়েছি। আর প্রথমে একটি লেচিকে আমি গোলাকৃতির শেপ তৈরি করে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে আমরা যে রুটিটা তৈরি করি সেটার থেকে সামান্য একটু মোটা করে এই রুটিটা বেলে নিতে হবে। আর একইভাবে সবগুলো রুটি বেলে নিব। এখন চলে যাচ্ছি রুটিগুলোকে ভাজার জন্য। একটি প্যান ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে রুটিটা দিয়ে দিলাম আর প্রথমবার 30 সেকেন্ডের মতো রুটিটাকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে হালকা করে রুটিগুলোকে উল্টে পাল্টে দুপাশে ভেজে নিতে হবে। জাস্ট 1 মিনিটের থেকে 1.5 মিনিটের মতো সময় লাগবে রুটিটা হতে। উল্টে পাল্টে দুপাশে রুটিটা ভেজে নিচ্ছি। এভাবে করে রুটিটা তৈরি করলে সেই রুটিটা সফট হবে আর খেতেও কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। সবগুলো রুটি আমি একইভাবে ভেজে নিচ্ছি। আর এখন চলে যাচ্ছি ফাইনালি শর্মাটা তৈরি করতে। সেজন্য আমি প্রথমেই যে চিকেনটাকে ফ্রাই করে রেখেছিলাম সেটাকে পিস পিস করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে করে কিন্তু দোকানের শর্মাগুলোতে চিকেনটা ব্যবহার করা হয়। আর একইভাবে দুটো পিসকে আমি কেটে নিব। এবারে তৈরি করে নিচ্ছি শর্মার জন্য সালাডটা। নিয়ে নিলাম 1/2 কাপ পরিমাণ শসা কুচি, 1/2 কাপ টমেটো আর 1/2 কাপ ক্যাপসিকাম। এবারে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর 2টো কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এবারে এই সমস্ত উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নিব। তবে সালাদের জন্য এই উপকরণগুলো না দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এই সালাডটা তৈরি করতে পারেন। এবার চলে যাচ্ছি শর্মা তৈরির ফাইনাল স্টেপে। প্রথমেই রুটিটার উপর দিয়ে দিচ্ছি শর্মা সস। আর এই সসটা তৈরি করেছি মেয়োনেজ, টক দই আর টমেটো সস, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো একসাথে মিক্সড করে সসটা লাগিয়ে দিলাম। এবারে উপরে দিয়ে দিচ্ছি চিকেন। এভাবে করে শর্মাটা তৈরি করলে খুবই মজার হয় আর বাচ্চারা খুবই পছন্দ করে। আমার বাচ্চারা কিন্তু তৈরি করার সাথে সাথেই শর্মাটা খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। এবারে উপরে দিয়ে দিচ্ছি সালাদ।
সালাডটা দিয়ে এটাকে দুই পাশ থেকে উল্টে দিলেই তৈরি হয়ে যাবে শর্মা। তবে শর্মাটা যেন খুলে না যায় সেজন্য দুই পাশ থেকে টুথপিক দিয়ে আটকে দিচ্ছি। আর খাওয়ার সময় অবশ্যই খেয়াল করে টুথপিকগুলো খুলে নেবেন। একইভাবে 7টি শর্মা তৈরি করে আমি বাচ্চাদের সার্ভ করে দিয়েছি। আর এখানে 3টি শর্মা আছে। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।